Hello friends, I just got my new Basues Encok true wireless earphones just now. এই মাত্রই পেলাম। Very nice একটা earphone. It looks like totally looks like the earpods of Apple. It's IP54 grade dustproof and waterproof, high fidelity composed membrane acoustic technology and Bluetooth 5. Basues is a renowned brand, so এটা কোনো প্রবলেম হওয়ার কথা না, খুবই ভালো হওয়ার কথা। So let's just open it. Okay. Very nice packaging করেছে ওরা। কিন্তু একসাথে খুলতে একটু প্রবলেম হচ্ছে। আচ্ছা, so it's the box and very nice box. Basues. Okay, very nice. See, কত কিউট একটা সাইজ এটা দেখতে, একদম কিউট একটা সাইজ। হালকা পলিথিন দেওয়া আছে, পলিথিনটা খুলে ফেলি। ম্যাগনেটিক বক্স, ইয়ারফোনগুলো এখানে রাখা আছে। সো আপনারা চাইলে এখানে এটা ম্যাগনেটিক, এটা আপনি এখানে আপনি হচ্ছে কি আপনার ইয়ারফোনগুলো, ব্লুটুথ ইয়ারফোনগুলো রাখতে পারবেন। চার্জ হচ্ছে, আপনি একটা রেড লাইট দেখতে পারবেন ভিতর থেকে, অ্যান্ড সামনে হচ্ছে যে ইয়েলো কালার একটা লাইট আছে। It also has a switch, আপনি চাইলে হচ্ছে এখানে চার্জিং অফ করতে পারবেন। যে ক্লিক করলাম আর অফ হয়ে গেল, অ্যান্ড আবার যদি ক্লিক করি চার্জ ইজ অন। এটার সাথে আর কিছু তেমন কিছু নাই, কিছু ম্যানুয়ালস আছে। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, চাইনিজ অ্যান্ড ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজে আছে। এটা হচ্ছে একটা ওয়ারেন্টি পলিসি, অ্যান্ড কি আছে, থ্যাংক ইউ ফর চুজিং Basues, ইউ আর ওয়েলকাম। এখানে কিছু স্টিকার্স আছে, ছোট স্টিকার্স, and very nice stickers, the gift. Okay, আর সাথে অবভিয়াসলি পাওয়ার চার্জিং এর জন্য USB-C টাইপ কেবল একটা দেওয়া আছে। USB-C কেবল দেওয়া আছে। That's all in the box. Very nice packaging, cute ছোট্ট একটা বক্স। It's connecting very easy, খুব সহজে আপনি কানেক্ট করতে পারবেন। জাস্ট আপনি কানেক্টিং মোডে চলে গেছে, হচ্ছে যখন ব্লিঙ্ক করবে তখন হচ্ছে এটা হচ্ছে ব্লুটুথ পেয়ারিং মোডে গেছে। এখানে চার্জ দিতে পারবেন, খুবই ইজি টু ইউজ। জাস্ট ওপেন করবেন, ব্লুটুথে কানেক্ট করবেন অ্যান্ড ইউজ করতে পারবেন। The pairing mode is on already. Red and blue, red and white লাইট ব্লিঙ্ক করছিল, মেবি চার্জ নাই এটা। এখানে খুবই কিউট, ভিতরে ছোট্ট একটা লাইট আছে, হোয়াইট লাইটের জন্য সেটা হচ্ছে ভিতরে দেখা যাচ্ছে। How to charge it? Okay, that's all for now. I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে হচ্ছে সাবস্ক্রাইব করবেন। ফিউচারে আমি আরও ভিডিওস নিয়ে আসবো, আনবক্সিং ভিডিওস অ্যান্ড নিউ স্টাফস, all those things. So that's for today.